আপনার যাদের ফ্যামিলিতে স্কুল ডিউটির জন্য বাচ্চা কাচ্চা আছেন তাদের জন্য বেস্ট হবে, এবং যারা হচ্ছে আপনার একটু গ্রাম অঞ্চলে বা হচ্ছে খোলামেলা মাঠে আপনার গাড়ি চালাতে ভালোবাসেন ছোট রাস্তায়, বা যাদের বাড়িতে গাড়ি রাখার স্পেসটা একটু কম, রাইট, তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম বেস্ট হবে। বেস্ট 2 মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে 1992 সাল, রেজিস্ট্রেশন 1997 সাল। পেপার কিন্তু আপ টু ডেট কমপ্লিট করা আছে। ডিসেম্বর ট্যাক্স টোকেন এবং ফিটনেস জানুয়ারি পর্যন্ত 2023 পর্যন্ত কমপ্লিট করা আছে। আর গাড়িটি কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে। আর গাড়ির 4টে টায়ার কিন্তু ব্র্যান্ড নিউভাবে কিন্তু লাগানো আছে। তো ওভারঅল কন্ডিশনসের উপরে এই গাড়িটির দামটি কিন্তু রেখেছি মাত্র আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে গাড়ি সম্পর্কে জানাবো, দেখতে পাচ্ছেন যাদের ছোটোখাটো ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন এবং স্কুল ডিউটির জন্য ছোট বাচ্চাদের জন্য গাড়ি খুঁজতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই স্পেশাল হতে যাচ্ছে। তো আজকের এই গাড়িটি কিন্তু যারা কারোদের কালেকশান, আর এই যারা কারোজে আসতে হলে আসতে হবে বগুড়া সদর জয়পুর পাড়া বগুড়াতে। তো যাই হোক, বরাবরের মতো কিন্তু আজকে আমাদের ভিডিওতে মেক করতে সহায়তা করবে মনোহর ভাই। মনোহর ভাইয়ের কথা বলে পুরো বিস্তারিত গাড়ি সম্পর্কে জেনে নেব। আসসালামু আলাইকুম মনোহর ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি ভাইয়া ছোটোখাটো কিউটনেস একটি গাড়ি। তো ভাইয়া মানে কোন পার্সনের জন্য এগুলো গাড়ি বেস্ট হবে জানাবেন একটু আমাদেরকে। এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার যাদের ফ্যামিলিতে স্কুল ডিউটির জন্য বাচ্চা কাচ্চা আছেন তাদের জন্য বেস্ট হবে, এবং যারা হচ্ছে আপনার একটু গ্রাম অঞ্চলে বা হচ্ছে খোলামেলা মাঠে আপনার গাড়ি চালাতে ভালোবাসেন ছোট রাস্তায়, বা যাদের বাড়িতে গাড়ি রাখার স্পেসটা একটু কম, রাইট, তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম বেস্ট হবে। বেস্ট, রাইট ভাই, ঠিক বলছেন, একদম বেস্ট হবে। যাদের ছোট স্পেস জায়গা এবং গ্রাম অঞ্চলের রাস্তা ছোট, সেগুলোর জন্য বেস্ট হবে গাড়িটি। বেস্ট হবে একদম। ঠিক আছে ভাইয়া, আজকে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবেন আমাদের। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা কারোজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমার পিছনে যে গাড়িটি দেখছেন একদম ছোট একটি গাড়ি, ছোটোখাটো পরিবারের জন্য এবং যাদের বাসায় স্পেস একটু কম আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম বেস্ট হবে। এইটি হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোলা 2 মডেলের গাড়ি। এই গাড়িটি মডেলটি হচ্ছে 1992 সাল, রেজিস্ট্রেশন 1997 সাল। আর পেপারস কিন্তু আপ টু ডেট কমপ্লিট করা আছে। ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহকারে কিন্তু গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল ব্ল্যাক কালারের একটি গাড়ি, ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই কিন্তু ব্ল্যাক কালার। আর এই গাড়ির ফ্রন্টের যে লুকিংটি আছে, ফ্রন্টের লুকিং দিয়ে সেম এরকম হবে। সামনের যে আপনার হেডলাইটগুলো আছে এগুলো কিন্তু একদম পারফেক্ট এবং সচল অবস্থায় আছে, অরিজিনাল তো এগুলো একদম অরিজিনাল হেডলাইট। এবং গাড়ির যে আপনার নাম্বারটি সেটা হচ্ছে ঢাকা মেট্রো গ 12 সিরিয়ালের গাড়ি, 6339। এই নাম্বারটি ঢাকা মিরপুর বিআরটিএতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির যে সাইড থেকে লুকিং সেটা দেখতে সেম এরকম হবে। গাড়ির 4টি টায়ার কিন্তু আপনার ব্র্যান্ড নিউভাবে কিন্তু লাগানো হয়েছে, এবং গাড়ির রিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফ্রেশ রিম। আর এই গাড়ির যে আপনার উইন্ডোর গ্লাসগুলো আছে এগুলো কিন্তু আপনার সবই কিন্তু অরিজিনাল গ্লাস। আর এটি কিন্তু হচ্ছে আপনার সিঙ্গেল ডোরের একটি গাড়ি, টোটালি 2 ডোর, হ্যাঁ, টোটালি 2 ডোরের একটি গাড়ি, কিন্তু সিট ক্যাপাসিটি কিন্তু আপনার 5 জনের সিট ক্যাপাসিটি। আর এই গাড়ির যে ইন্টেরিয়রটি আছে দেখতে সেম এরকম হবে। ইন্টেরিয়র তো সেই ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। এটি কিন্তু হচ্ছে আপনার লেদারের সিট কভার কিন্তু লাগানো আছে। আর এখানে যে গিয়ার শিফটিংটি আছে সেটি কিন্তু অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং পারফেক্ট অবস্থায় আছে। আর গাড়ির যে আপনার ডোরগুলো আছে, গাড়ির ডোর কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর, হ্যাঁ, একদম স্মুথ। এটি কিন্তু আপনার ছোট বাচ্চা কাচ্চাও কিন্তু এটি কিন্তু রোলিং করতে পারবে। আর এই গাড়ির যে আপনার পিছনের লুকিংটি হবে দেখতে সেম এরকম হবে। পিছনের লুকিং পুরোটাই কিন্তু হচ্ছে আপনার লাইটিং প্যানেল কিন্তু করে দেওয়া আছে। পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট, পিছনের গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস। আর এই গাড়ির যে আপনার পিছনের টায়ারগুলো আছে, পিছনের টায়ারগুলো দেখে নেন, 4টি টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউভাবে কিন্তু লাগানো আছে। আর এই ছোটোখাটো গাড়ি হলেও কিন্তু এই গাড়ির যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু 1331 সিসির অরিজিনাল ইঞ্জিন ইনস্টল করা আছে। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িতে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ফ্রি। এখন আমি আপনাদেরকে দেখে দিব এই গাড়ির যে ইঞ্জিন ফাংশনটি আছে সেটি কেমন আছে এবং কী অবস্থায় আছে। পুরো গাড়িতে কালারটি টাচ আপ করা, কোনো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ কালার করে রাখা হয়েছে। এটি কারণটা হচ্ছে যে আপনারা যারা ছোটোখাটো গাড়িগুলো নেবেন, জাস্ট শুধু আপনারা গাড়িটি পারচেস করার পরে শুধু ড্রাইভ করবেন, এইভাবে কিন্তু গাড়িটি আমি সাজিয়ে রেখেছি। তো
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইঞ্জিনটি আছে এটি কিন্তু আপনার 4E ইঞ্জিন ইনস্টল করা আছে, 1331 সিসির ইঞ্জিন এখানে। আর গাড়ির যে সাইডের বারগুলোর ফলো আপ করলে বুঝতে পারবেন গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এখানে যে ইঞ্জিনটি আছে ইঞ্জিনের যাবতীয় ওয়ারিংয়ের কাজ কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি, এখানে কিন্তু আপনার কোনো কাজ করতে হবে না। তারপরও যারা কার হাউজে এসে যদি আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কোনো কিছু প্রবলেম ফেস করেন সেটি যদি আমাকে জানান, আমি কিন্তু আপনাকে ফ্রিতে কিন্তু কাজগুলো কিন্তু কমপ্লিট করে দিব। গাড়ির যে বোনারটি আছে বোনারের শেপ দেখবেন একদম ফ্রেশ, বোনারটি কিন্তু অরিজিনাল বোনাট। ও আচ্ছা আচ্ছা, এবং মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলো তো কোনো কিছু নাই, গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর এখন আমি আপনাকে জানিয়ে দিব গাড়ির যে গুডস স্পেস আছে সেটি কেমন আছে সেটি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই করোলা 2 মডেল গাড়ির যে গুডস স্পেস এটি কিন্তু একদম কম গুডস স্পেস। আপনারা জানেন যে স্টারলেটের মতোই কিন্তু গাড়িটি, সুতরাং স্টারলেটের মতোই কিন্তু আপনার গুডস স্পেসটি ছোট। আর এখানে একটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার 60 লিটারের সিএনজিতে কিন্তু কনভার্ট করা আছে। পিছনের বোনারটি যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন পিছনে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ফ্রি। এবং সিএনজি কত লিটার ভাই এটা? 60 লিটার। 60 লিটার না? হ্যাঁ, সিএনজি কিন্তু 60 লিটার। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই গাড়ির যে আপনার ইন্টেরিয়রটি আছে সেটি কিভাবে আপনার ভিতরে প্রবেশ করবেন। জাস্ট আপনারা প্রত্যেক লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু এইভাবে ফোল্ড করে আপনারা ইজিলি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। টোটাল 5 সিট ক্যাপাসিটির গাড়ি এটি একটি, এবং এখানে কিন্তু আরও দুজন, তো টোটালি 5 সিট ক্যাপাসিটির গাড়ি এটি একটি, এবং ফ্রেশ কন্ডিশনস এবং কমফোর্টলি কিন্তু আপনারা ট্রাভেল করতে পারবেন। 3 জন ব্যক্তি বসতে পারবে, পিছনে 3 জন, সামনে 2 জন। এবং যে সিলিংটা অনেকটাই হাই আছে, আর সিলিংটা কিন্তু হাই আছে এবং সিলিং কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনস অবস্থায় আছে। আর এই গাড়ির যে এসি পারফরমেন্স এক কথায় অসাধারণ এসি কিন্তু এখানে পারফরমেন্সটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির এসি থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু কমপ্লিট, গাড়ির সব কিছুই কমপ্লিট করে রাখা হয়েছে। জি জি ভাইয়া। তো ঠিক আছে ভাই, মোটামুটি গাড়িটির সম্পর্কে জানলাম সব কিছুই, এখন জানাবেন গাড়িটির প্রাইস সম্পর্কে জানাবেন। ওকে, তো ভিউয়ার্স এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোলা 2 মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে 1992 সাল, রেজিস্ট্রেশন 1997 সাল, পেপার কিন্তু আপডেট কমপ্লিট করা আছে। ডিসেম্বর ট্যাক্স টোকেন এবং ফিটনেস জানুয়ারি পর্যন্ত 2023 পর্যন্ত কমপ্লিট করা আছে। আর গাড়িটি কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে। আর গাড়ির 4টে টায়ার কিন্তু ব্র্যান্ড নিউভাবে কিন্তু লাগানো আছে। তো ওভারঅল কন্ডিশনসের উপরে এই গাড়িটির দামটি কিন্তু রেখেছি মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকার বিনিময়ে কিন্তু গাড়িটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তবে এখানে কিন্তু আমি আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে রাজ ব্লগ ইউটিউব চ্যানেলের রেফারেন্সে যদি এই গাড়িটি পারচেস করেন তাহলে কিন্তু তারা অবশ্যই একটি স্মার্ট অ্যামাউন্টের ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো ডিসকাউন্ট পাবে আশা করি। জি হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে মনোহর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আশা করি আজকে যদি এই জারা কারোজ থেকে করোলা 2 গাড়ি যদি পারচেস করেন অবশ্যই আমার রেফারেন্সে ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই যারা কাউকে ভিজিট করে দেখতে পারেন গাড়িটি সরাসরি সামনাসামনি এসে, এবং স্ক্রিনে কিন্তু মনোহর ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ির সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।